খাল খনন করে মাটিগুলো এমন জায়গায় রাখা হচ্ছে যে পরবর্তী বর্ষা মৌসুমে আবার সে মাটিগুলো খালে পড়বে। এটা একটা পাগল মানুষও বোঝে, একটা বোকা একটা শিশুও বোঝে, ওনারা বোঝেন না। এবং ওনারা রাখেনি আমার মনে হয় যে ওরকম করার জন্য যে আবার খালটা ভরাট হবে, আবার 5 বছর 7 বছর পর আবার একটা প্রকল্প হবে, আবার সেখানে কিছু লুটপাট হবে, আমরা বলতে বাধ্য হচ্ছি। এই দপ্তরগুলোর সমন্বয়হীনতা মারাত্মক এবং এত বেশি ইগোইস্টিক প্রবলেম এদের যে এরা কেউ কারোর কাছে যাবেন না, কেউ কারোর সাথে সমন্বয় করবেন না। না করার কারণে যার যখন সময় হয়, যে যেমন প্রকল্প পায়, যে যেমন মনে করে সেইভাবে প্রকল্প নিয়ে সে প্রকল্প সত্যিকার অর্থে স্বচ্ছতা জবাবদিহিতার অভাবে বাস্তবায়িত হয় না। সুতরাং এইভাবে লুটপাট করে খাওয়ার যে একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে কর্তৃপক্ষের অনেকের মধ্যে, অসাধু ব্যক্তিদের মধ্যে, সেটিকে যদি আমরা রিমুভ করতে চাই তাহলে ঊর্ধ্বতন মহলের জন্য দরকার যে একটা ট্রান্সপারেন্সি এবং জবাবদিহিতার আওতায় নিয়ে আসা। সেটা যদি নিশ্চিত করা না যায় তাহলে আসলে আমাদের নদীগুলো আমরা বাঁচাতে না পারলে আমরা অস্তিত্বের মধ্যে আছি, অস্তিত্ব সংকটের মধ্যে আছি অলরেডি। আমাদের বায়োডাইভার্সিটির মধ্যে বিভিন্ন প্রজাতির যে উপস্থিতি দেখেছি সেটা আজকে আমরা একটু অন্যরকম দেখতে পাই। সুতরাং এটা এই বায়োডাইভার্সিটির উপরে একটা নেতিবাচক প্রভাব, নদী নালা খালবিল শুকিয়ে যাওয়া, বেদখল করা, গাছপালা গুলো কেটে ফেলা, নতুন করে না লাগানো। এক কথা হচ্ছে যে সামগ্রিক যে পরিবেশ এবং পরিবেশ ব্যবস্থা সেটিকে আমরা বজায় রাখতে না পারার কারণেই আজকের এই অবস্থা। খালি নদীর পানি, আমার জলাশয়, একবার শহরের দেখেন যে পুকুরগুলো ছিল, নিয়ার অ্যাবাউট 600-এর উপরে পুকুর ছিল এখান থেকে 80 সালের আগ পর্যন্ত, স্বাধীনতা পিরিয়ডের পর। আজকে 60টা পুকুরও খুলনা শহরে বসবাস যোগ্যতা রাখছে। পরিবেশ দূষণ হচ্ছে, নিয়মিত কার্বন ডাই অক্সাইড ছড়াচ্ছি আমরা, তেল গ্যাস কয়লা যে হারে আমরা ইউজ করতেছি। এনিওয়ে, তো এই আমাদের এখন কথা বলতে হবে, আমাদের কথা বলা ছাড়া কোনো উপায় নেই। রাষ্ট্রের কাছে আমাদেরকে দাবি জানাই এটা সমাধান দরকার। সভ্য হচ্ছে দিন দিন, কিন্তু আমরা নদীকে মেরে ফেলছি। একটা সময় পরে আমরা দেখতে পারবো যে মানুষ থাকবে কিন্তু নদী থাকবে না, কিন্তু এমন একটা পরিবেশ তৈরি হবে মানুষের তখন অনাহারে দিন যাবে। চ্যানেলের বন্ধুরা আপনারা আসছেন, তাদেরকে বন্ধুরা আসছেন। Voice of Tiger.